নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি আজকের একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। তো ফ্রেন্ড, আজকে আমাদের চ্যালেঞ্জের নাম হলো স্ট্রিট ফুড ভার্সেস চাইনিজ ফুড চ্যালেঞ্জ। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আজকে কত খাবার, আর আমার সামনেই মটন বিরিয়ানি। আরে গন্ধ শুকে নিচ্ছ কেন? যে খাবে সে তো গন্ধই পাবে না। ফ্রেন্ড চলো, এই ভীষণ না প্রথম থেকেই তোকে, হ্যাঁ চলো। একদম সত্যি কথা বললাম, বলছে টোকা অভ্যেস। আর তোমাদের দেওয়া পানিশমেন্ট অবশ্যই আছে, তো তাড়াতাড়ি মেম্বার হিসেবে জয়েন করে নাও, তাহলে তোমাদের পানিশমেন্ট সবার আগে নেওয়া হবে। তাহলে তুমি রেডি তো? একদম রেডি, লেটস স্টার্ট। চলে এসছি ফ্রেন্ড প্রথম রাউন্ড নিয়ে। তো ফার্স্ট আমরা কি খাবো? এগ রোল। এগ রোল, আচ্ছা, সবাই একটা করে নিয়ে নি। চলো তাহলে স্টার্ট। একটা হাত দিয়ে ইলাস্টিকের মতো টানছেন না? দারুন। আমি ভেবেছিলাম। আবার কি ভাবলেন? নরম, টেস্টি। তুমি তো কাগজ খেয়ে ফেলো না। কাগজ। আরে এত বড় হয়েছে, পড়ে গেছিল, মাথাটা বেঁকে গেছিল। বাবা তো তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি চিবোতে পারছি না। একটা মিক্সার লাগিয়ে নেবেন মুখে। কম বড় অনেক বড় তো। হয়ে গেল পানিশমেন্ট। একটুর জন্য পানিশমেন্ট। চলুন পানিশমেন্ট নিয়ে চলে আসি। চলো। চলে এসছি পানিশমেন্ট নিয়ে। এই যে সোয়া সস, আর তার সাথে আছে টমেটো কেচাপ। বাবা, কম্বাইন করে। আর চিলি চিকেন দিয়ে দাও একটু। চিলি চিকেন পরে হবে, আপাতত যেটা দিচ্ছি সেটা খান তো। এই দুটো একসঙ্গে এখানটাই রাখো। না ইয়া হা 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 হা। তাহলে সোয়া সস খেয়ে নিন আবার নিয়ে। বাবা রে, এইটা আবার খেতে হবে? সসটা তো তাও ঠিক আছে। এ বাবা, আমার ডুবে গেল। ইস, এটা যে খাবে তার পাতে দিয়ে দি। তুমি যদি পাও তাহলে ফ্রেন্ড পানিশমেন্ট নিয়ে নিয়েছে। চলুন পরের রাউন্ডে আসি। চলে এসছি পরের রাউন্ডে। এবারে আমরা কি খাবো? তুমি বলো। এই লালিপপ আর সাটে একসাথে খেয়ে নেবো। আচ্ছা, একটা একটা করে না সব কটা? আমরা একটা লালিপপ একটা সাটে। আবার এক সঙ্গে করে তো বাবারে, তোরা যা হাই হাই করে খাচ্ছিস। স্টার্ট। বাপরে, এ নাও তোমার। কি নেবো? এটা কি ওটা একটা উইংস। ভালো ভালো জিনিসগুলো কিভাবে খাচ্ছি আমি বুঝতে পারছি।
ভালো লাগছে গরম গরম, ঝাল আছে। আরো খুলে যাচ্ছে না? তোমার তো দিয়েছিলাম। ও এটা আমার খুব ঝাল। হ্যাঁ আমার হয়ে গেছে। কি জোর খাওয়ালো ব্যাস। বাবারে কি তাড়াতাড়ি করছি। পানিশমেন্ট আমি দেবো না তাই। চলুন পানিশমেন্টে নিয়ে আসি। চলো স্টিভেন পানিশমেন্ট নিয়ে এই যে চিলি সসের সাথে এইবারে পানিশমেন্টটা ওইদিকে যে আদা। তাড়াহুড়ো করলো, লাস্টে গিয়ে ওখানে গিয়ে ঠেকবে। না আবার ওইদিকেই যাবে, ব্যাক করে যাবে। কিছুতেই না, দেখেন না। আমি আর আসতেই দেবো না। দেখেন না, না আদা দিন সবাই চিলি সস খাও, তুমি দুদিকে ঘাড় ঘোরাতে হবে না তোমাকে। শুকনো আদাটা কোথা থেকে পেয়েছো? কি জানি বাবা, শুকিয়ে গেছে দেখছি। তাতে মাটি ফাটি লেগে। তা আদায় তো মাটি থাকবেই, আদায় তুই তো না মাটি রেখে থাকে। খেয়ে নে না। আদা কি ফ্যাক্টরিতে তৈরি হয় নাকি? আরে ছাড়িয়ে আনবে তো। তুই কি দিয়ে খাচ্ছিস? চিলি এ সস। বাবা দুটোই তো ঝাল। দেখো তোমার খেয়ে ভালো না লাগে। না না, আমাকে দিস না। খাও না, খাও না, আরে খাও না, যেখানে খাও না, লাগবে খাও না। সেখানটাই জ্বলবে সসটা, এমন চিলি সসটা। তাই একটু নাকের এইখানটা লাগিয়ে দিই, সস নাক ধরে যেতে হবে। বাপরে, এ বাবা। হ্যাঁ। আরে আদাই তো খাসনি, শুধু ওই ইয়েটা গেল, সসটা। দেখিস দাঁত যেন ভাঙে না। পানিশমেন্ট নিয়ে নিয়েছে। চলুন পরের রাউন্ডে আসি। চলো স্টিভেন লাস্ট রাউন্ডে। এবারে কি আছে আগে বলে দিই। চাউমিন, মিক্স চাউমিন যেটা তুমি পাবে, বলো। মাঞ্চুরিয়ান মাঞ্চুরিয়ান, মাটন বিরিয়ানি, চিকেন চাপ, যেটা আমি পাবো, আমি মিক্স ফ্রাইড রাইস, চিলি চিকেন। যেটা মা চিটটা নিয়ে চলে আসেন। চিন্তা নো। টাক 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 টাক। আমি চিটের বাটি এলো। আমি একটা তুলে নিলাম। নে, এটাই চিট হবে কিন্তু। কি দেখি বাবা, মজা। লাস্টেরটা আমি করলাম। সব শ্বাস দিয়ে টেনে নিচ্ছি। ও বিরিয়ানি চিকেন চাপ, বহুত দিন পর আমি বিরিয়ানি পেয়েছি। সবাই এত নজর দিয়েছে, তারপরে বিরিয়ানি পাওয়া আমার বন্ধই হয়ে গেছিল। মাটন বিরিয়ানি পেয়েছি আমি, আর চিকেন চাপ পেয়েছি। তুমি চাও মাঞ্চুরিয়ান। ফ্রাইড রাইস, চিলি চিকেন। সাজিয়ে গুছিয়ে নিয়ে আসি। চলুন, বহুত দিন পর বিরিয়ানি পেয়েছি আমি। চলে এসছি বিরিয়ানি, মাটন আর চিকেন চাপনি। আরে না রে বাবা, না রে বাবা কেন? আরে না। এটা থলথলে পিসটা। বাবা দু খানা। এটা কি গো? ওটা চিকেন চাপ। বাবা চিকেন মটন এক তিনটেই পেয়েছো। চিকেন মটন এগ। নজর খুব ভারী জিনিস। চিকেন মটন এক। আজকে নজর দেয় না, তার এই গন্ধটা নিয়ে নিল। আর গন্ধ কমে গেছে। বাবা কতগুলো পেয়েছে না? আরে নজর খুব ভারী জিনিস। নজর আমি দিতেই পারি, আমার চোখে আমি নজর দেবো। বলার কার তো- লাগলো কিনা আমি জানি না। বলার তো দরকার নেই। এবার একটা অ্যান্টি নজর খুঁজতে হবে আবার। চিলি চিকেন দিয়ে মেখে মেখে ভালো লাগছে।
রেস্টুরেন্টে গিয়ে এরকম খাওয়া হয়। সুতরাং এত এখানে কম্পিটিশন এসব হয়। হুম চিলি চিকেনটা ফার্স্টে রাইসটা খেয়ে নিয়ে চিলি চিকেনটা খেয়ে নিয়ে এরকম করে ঝাঁকিয়ে নিলাম, মিশে গেল, তাই না বলো? তো রান্না করারও দরকার ছিল না, ভালো। সব পেটে নিয়ে ঝাঁকে নিতে পারতো, রান্না হয়ে যেত পেটে। একটু আলু দেবে? না, বিরিয়ানি আলু খেতে কি ভালো লাগে না? কোনোদিনও তো বললে না হ্যাঁ নাও। ছেলেরাও যে তো হিংসুটা জানতাম না। এখন হিংসুটে খেয়েছি, আমার জিনিসটা আমি খাচ্ছি, আমি কার থেকে চেয়েছি না কিছু বলেছি। হুম ওটা সেই নরম না? থলথলে পিসটা ছিল চর্বি। ওটা আমি কি ভালোবাসি তুমি জানো না? কালকে খেয়ে নেবে, বাড়িতে তো আমি ওই পিসটাই খাই। কালকে খেয়ে নেবে, কালকে কখন খাবে? ওই যখন বাধ্য হয়ে যাবো। ওই এবার কি কথাবার্তা? আমি বাড়িতে রান্না করবে হয়তো। আর পেট খারাপ হবে, হুম। দেখার কি আছে? আমি একটু দিচ্ছি চিলি চিকেন, তুমি দাও না। আমি কাউকে নজর দিয়েছি না কিছু বলেছি, সবাই কিন্তু আমাকে অভিশাপ দিয়ে যাচ্ছে, এই পেট খারাপ হবে, এই কত ভালো পেয়েছে। তো আলু নিয়ে নিয়েছি। বুঝলি? হুম, হয়। খেয়ে নিয়েছি। এই বাবা, কেউ দেখলোই না। রেখেছে ওইদিকে সরিয়ে রেখেছে। হুম হুম আমার যা বলে তাই বল দেবে। হুম, কোথায় লেখা আছে? হুম কেন তুমি শোনোনি? কোথায়? সবাই তো বলে। সবাই তো, সবাই তো অনেক কিছু বলে। আমি সেটি দাও না, ওটা চিকেন খাবে না, মটন দাও। হুম আমি চিকেন পেয়েছি। ইস্ট আর ওয়েস্ট, মটন ইজ দ্য বেস্ট। বলো মা। হুম মটরটা খেতে ভালো লাগে। দেবে বলে রেডি আছো? হ্যাঁ, হাতটা ডিস্টার্ব করছে বলে দেখছি কতক্ষণ হাত সরাবে। ও আমি যে আমাকে দেবে বলে রেডি হয়ে রয়েছে। একটু পাশে রাখো, ওটা পাশে দাও। না, প্লেটে দেখবে যখন শেষ হয়ে আসে তখন আর শেষের জিনিসটা তোলাই যায় না চামচে দিয়ে, এদিক দিয়ে মারছে ওদিকে চলে যাচ্ছে, আর ওদিক দিয়ে দিচ্ছে এদিকে আসছে। বলো হুম দরকার নেই জিভ দেখে না, জিপ যাবে কি করো তোমার আমার জিপটা? প্লেটটা তো জিভে আসতে পারে। না,
গুঁড়ো গুঁড়ো হাফ বুঝতে পারো মটনে। দেখো দাঁত ভেঙে যাবে। আমচাটা ওদিকে গেলে তুমি কেমন করছো একটা এটা আসবে কেন? বাবা এতক্ষণে শেষ করেছি, মটন পেয়েছে বলে তাই সুযোগ পেলাম। হ্যাঁ না করে এক্ষুনি দেখতে কিরকম তাড়াতাড়ি খেয়ে নিয়ে এবার হা করে বসে থাকতো, তাই তাড়াতাড়ি করছে। হয়ে গেছে, হা করতে হবে না। এবারে হারিয়েছি, ওরে বাবা রে, খুব আনন্দ পাচ্ছি আমি। পারা যাচ্ছে না, এত না। তাড়াতাড়ি খাচ্ছে। হ্যাঁ ওই বললাম না মটনটা পেয়েছে বলে তাই, মটনটা একটু খেতে দেরি হচ্ছে, কোনা ছোনা ধরে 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 খাচ্ছে। চলো ফ্রেন্ড পানিশমেন্ট নিয়ে চলে আসি। চলো চলে এসছি ফ্রেন্ড দাদার পানিশমেন্ট নিয়ে। কি মজা যে হচ্ছে, আমাকে কি কিন্তু বলবো। ডিস্টার্ব করে হারিয়ে দিয়েছে। মোটেই না, মোটাই না, ওইটুকুনি খেয়ে নিতে পারতাম, ভেবে দেখুন। না, পুরো ডিস্টার্ব করে হারিয়ে দিয়েছে। একদমই না। খাবে আবার জিতবেও, সেটা তো হবে না। চলো ফ্রেন্ড পানিশমেন্ট গুলো আজকে বলে দিই। हेलो माँ, आपका लोगों का वीडियो बहुत साल से देख रहा। तुम একটু পড়ে দেবে গো, যে পানিশমেন্ট পাবে তাকে দিয়ে পড়াচ্ছি। हेलो, मैं आपका लोग का वीडियो बहुत साल से देख रहा और बहुत मज़ा आता है और कमेंट भी करते हैं। प्लीज़ प्लीज़ मेरा भी पनिशमेंट लीजिए कि केचप विथ सॉस एक स्पून के साथ खाइए। एंड माय नेम इज़ आकांक्षा फ्रॉम झारखंड। लव ऑफ लव। आप लोग को ऐसा ही बहुत सारा वीडियो बनाइए। Thank यू। থ্যাংক ইউ, থ্যাংক ইউ থ্যাংক ইউ। অনেক ভালোবাসা তোমাকে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা। চলো এটা কে পেয়েছিল? मैंने মা পায়া। माँ पाया। থ্যাংক ইউ তুমকো। थैंक यू। ব্যাপারটা থ্যাংক ইউ। আমার পানিশমেন্টটা নেবেন। আমার পানিশমেন্ট হলো জিঞ্জার উইথ চিলি সস। আমার নাম শ্রেয়া মণ্ডল। থ্যাংক ইউ, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা তোমাকে। পরেরটা হচ্ছে যেটা তুমি পাবে, তাই তো? তুমি যেটা পাবে তাই তো গো? হ্যাঁ বলছেই না। দিদি আমার নাম হলো অন্বেষা দে। গত 1 মাস ধরে কমেন্ট করছি, কিন্তু তোমরা দেখো না পানিশমেন্ট। লেমন হাওয়ার রেড চিলি পাউডার, লাভ ফ্রম হুগলি, তাই তো? মানে আমাদের বাড়ির পাশেই থাকো তুমি। লাভ ফ্রম হুগলি আমাদের তরফ থেকে। মা নিয়ে চলে এসো পানিশমেন্ট। আজকে একজন হেরেছে, কি মজা হচ্ছে আমার। না দেখেছে দাদা, চিলি চিলি এসে গেছে, বাবা, লেমন এসে গেছে। খাও। বাবারে বাবা, এইটুকুনি কাফি। হ্যাঁ ঠিক আছে। তুই বাবারে, বাবারে ঝাঁঝ উঠছে। হ্যাঁ ঝাল লঙ্কা। আরে বাবারে, খেয়ে নিয়েছে পুরো। ওকে দেখে আমারই ঝাল লাগছে। হ্যাঁ আর লেগে রয়েছে মুখে। হ্যাঁ হ্যাঁ দেখাও, হয়ে গেছে। জিভ দেখাও, বড় করে দেখাও। চলো ফ্রেন্ড পানিশমেন্ট নিয়ে নিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।